আমি একটি ১৬ বছরের কিশোর আমি আমি রাষ্ট্রদ্রোহী মামলা খেয়েছি রাষ্ট্রদ্রোহী মামলা কি অপরাধ ছিল আমার জানেন আমার অপরাধ ছিল আমি স্বাধীন বাংলাদেশের ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলাম এই ফুটপাত দিয়ে হেঁটে যাওয়া যদি আমার অপরাধ হয় তা যদি হয় রাষ্ট্রদ্রোহী মামলা আমি বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী আমি বলতে চাই আপনি রাষ্ট্রদ্রোহী আপনারা আপনারা জেলখানার পচা খাবার খেয়েছেন কখনো পচা খাবার ওই গন্ধযুক্ত দুর্গন্ধময় খাবার পারে ভাত খাননি খেতে হয়নি আপনাদের এই ষোলো বছরের কিশোর খেয়েছে বিনা অপরাধে খেয়েছে আদালত পাড়ায় আদালত পাড়ায় দাঁড়িয়ে আছে কতগুলো বিল্ডিং ওরা সব বোবা নিশ্চুপ ওখানে আইনের নামে হচ্ছে বেআইনি কাজ ওখানে ওখানে রায় ওখানে রায় দেওয়া হয় উপরের আদেশে ওখানে শুধু পড়া হয় এই আইন এই অন্যায় বিচার আমি মানি না মানি না না হে তো গেল বিচার বিভাগের কথা আচ্ছা দেশে নাকি এখন আইন শৃঙ্খলা খুব ভালো আমাদের মন্ত্রী মিনিস্টাররা বলে বেড়ান দেশে নাকি এখন অন্যান্য সময়ের চেয়ে অনেক ভালো আইন শৃঙ্খলা বিরাজ করছে আচ্ছা আসলে কি তাই ঘর থেকে ঘর থেকে একটি ছেলে যখন বের হয় তার মা ভাবে ছেলে আমার ফিরবে তো আজ এতটা দেরি হচ্ছে কেন আবিদের তো ঘরে ফেরার কথা বিকেলবেলা আমাকে বলল বাবা বাবা আমি মিছিলে যাচ্ছি কোরআনের মিছিলে বাবা তুমি আমার জন্য দোয়া করো আমি বললাম খোকা এ সমস্ত মিছিল মিটিংয়ের কি দরকার বাবা বাবা আমার বলে এ তুমি কি বলছো বাবা কোরআনের মিছিল হবে আর আমি না গিয়ে ঘরে বসে থাকবো বাবা এ কি হতে পারে ছেলেটা এখনো ফিরছে না কেন এতক্ষণ তো চলে আসার কথা এই তো কলিং বেলের আওয়াজ শোনা যাচ্ছে আবিদ মনে হয় ফিরেছে এ কি আপনারা আপনাদের তো ঠিক কি ও তোমরা আমার আবিদের বন্ধু আচ্ছা আমার আবিদ কোথায় তোমরা এরকম চুপ করে আছো কেন কথা বলো আমার এমন কেন ও গাড়িটা এদিকে আসছে কেন তোমরা চুপ করে আছো কেন বাবা কথা বলো আমার আমার আবিদ আবিদ কোথায় এটা এটা কিসের বাক্স তোমরা কত বলছো না কেন আমার এমন লাগছে কেন আচ্ছা আমি দেখছি বাবা বাবা তুই কথা বল বাবা তুই কথা বল বাবা তুই চুপ করে আসিস কেন বাবা তুই না বললি বাবা বিকেল বেলা ফিরে আসবি আমার না না আমি কাঁদছি না দেখ আমি পাচ্ছি না বাবা তুই বলেছিলি বাবা আমি না ফিরলে তুমি কেতো না বাবা তোমার সাথে দেখা হবে জান্নাতে আমি আবিদের বাবা বলছি বাংলার জমিনে কালেমার পতাকা ওঠার আগ পর্যন্ত লক্ষ লক্ষ আবিদ দিতে রাজি আছে আপনারা কি রাজি আছে এই রক্ত করে দিন ভিতা যাবে না একদিন কালিমার পতাকা উঠবে এই বাংলার জমিনে